হাসি দেওয়ার দোয়া, হাসি দেওয়ার পরে যে দোয়া পাঠ করতে হয় এ সম্পর্কে কিছু আলোচনা রাখতে চাই। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। প্রিয় শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আপনাদের সামনে হাসি দেওয়ার দোয়া, হাসি দেওয়ার পরে যে দোয়া পাঠ করতে হয় এ সম্পর্কে কিছু আলোচনা রাখতে চাই। আল্লাহ পাক হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টির পর যখন তার দেহের মধ্যে আল্লাহ তাআলা রূহ ফুঁকি দিলেন, আদম আলাইহিস সালাম তিনি জীবন্ত রূপ লাভ করলেন। শুধু এই রূহ ফুঁকি দেওয়ার আগ পর্যন্ত প্রায় 40 বছর সময় অতিবাহিত হয় একটি মাটির তৈরি দেহ মাত্র, যার কোনো কার্যক্ষমতা ছিল না। যখনই আল্লাহ পাক রূহ ফুঁকি দিলেন তখন তার প্রথম একটা হাসি আসে। কেউ আমরা হেসি বলি বা হাসি বলি, যাই হোক। তো এই হাসি দেওয়ার পরে তিনি আল্লাহ শুকরিয়া আদায় করে বললেন আলহামদুলিল্লাহ। কেননা এই হাসি দেওয়ার ভিতর দিয়ে, হাসির মাধ্যমে আমাদের শরীর থেকে অনেক রোগ জীবাণু বের হয়ে যায়। আমাদের সাময়িকভাবে হলেও স্বস্তি ফিরে আসে। অনেক সময় মনের ভিতরে একটা বিষণ্ণতা, দেহের ভিতরে একটা অস্থিরতা বিরাজ করে। হাসি দেওয়ার পরে আপনারা হয়তো নিজেরাই উপলব্ধি করেছেন যে হাসি দেওয়ার পরে শরীরে অনেকটা স্বস্তি বোধ হয়। তো যেহেতু এই হাসির মাধ্যমে অনেক রোগ জীবাণু শরীর থেকে বের হয়ে যায়, সে কারণে হাসি দিয়ে বলতে হয় আলহামদুলিল্লাহ, যার অর্থ সকল প্রশংসা আল্লাহ তাআলার জন্য। বুখারী হাদিস নম্বর 5791। এখানেই শেষ নয়, যখনই কেউ হাসি দিয়ে বলবে আলহামদুলিল্লাহ, তখন শ্রোতা যেই থাকবে বা যারাই থাকবে তাদের কিছু কর্তব্য হয়ে পড়ে। তারা বলবে ইয়ারহামুকাল্লাহ। হাসির শ্রোতারা যখন শুনবে হাসি দিয়ে আলহামদুলিল্লাহ বলছেন হাসিদাতা, তখন শ্রোতারা বলবেন ইয়ারহামুকাল্লাহ, আল্লাহ তাআলা তোমার উপর রহম করুন। ইয়ারহামুকাল্লাহ, আল্লাহ তাআলা তোমার উপর রহম করুন। সহিহ বুখারী হাদিস নম্বর 5791, আবু দাউদ হাদিস নম্বর 5035। এখানেই শেষ নয়, হাসিদাতা যিনি প্রথম হাসি দিয়ে আলহামদুলিল্লাহ বলছেন, শ্রোতারা ইয়ারহামুকাল্লাহ বলছেন, পুনরায় হাসিদাতার কিছু কর্তব্য এসে যায়। তিনি একটি দোয়া পাঠ করবেন, ইয়াহদিকুমুল্লাহু ওয়া ইউসলিহ বালাকুম, ইয়াহদিকুমুল্লাহু ওয়া ইউসলিহ বালাকুম, ইয়াহদিকুমুল্লাহু ওয়া ইউসলিহ বালাকুম। অর্থ, আল্লাহ তোমাদেরকে হেদায়েত দান করুন এবং তোমাদেরকে ইসলাহ করে দিন। আল্লাহ তোমাদেরকে হেদায়েত দান করুন এবং তোমাদেরকে ইসলাহ করে দিন। এটিও সহিহ বুখারী 5791 নম্বর হাদিস, সুনানে আবু দাউদ 5035 নম্বর হাদিস। তো আমাদের দৈনন্দিন জীবনে আমরা এই সুন্নতের আমল করলে আল্লাহ তাআলা শারীরিক দিয়ে সুস্থ রাখবেন, মানসিক দিক দিয়ে আল্লাহ প্রশান্তি দান করবেন। আমরা এই আমল আগে করে না থাকলেও জানবার পরে আমরা এই আমল শুরু করে দেব, যা কয়েক সেকেন্ডের কাজ। আল্লাহ শুকরিয়া আদায় হবে, আল্লাহ তাআলা আমাদের শারীরিক, মানসিক, আত্মিক শক্তি বাড়াই দেবেন। আমরা আশা রাখছি যে এই আমল আজকে থেকে শুরু করব। আল্লাহ আমাদের তৌফিক দান করুন, আমিন।